तृणमूल नेता पर लगे कई आरोप, एक महिला ने सिलीगुड़ी जर्नलिस्ट क्लब में प्रेस कॉन्फ्रेंस कर दी जानकारी। बापी नाम एक जन युव जे तृणमूल कांग्रेस युव नेता बोले निजे के परिचय दे से प्रथम दो बछर आगे थे हैरास कर चले करलो बाली भद्री जो सप्लाई वो बंद करा दिल अन्य जार का सप्लाई नितम ओके मारधर कर धमकी दिए और बंद कर दिए टाना चार पाँच मास काज बंद बंद कर ओ बिकज हमें एखे पार्टनारशिप तुम्हारे करब ये बार बार बना बार करब वोटार अंशीदारी मैं पार्टनारशिप कर। This program is brought to you by Dear Saptahik Lottery. Keval 6 rupaye ma ani jitnu hos pahilo puraskar 1 crore rupaye. Dear Saptahik Lottery. भाग्य बदलने बाटो। सिलीगुड़ी अठाराखाई ग्राम पंचायत इलाके की निवासी प्रियंका रॉय ने अपनी मां के साथ आज सिलीगुड़ी जर्नलिस्ट क्लब में एक प्रेस कॉन्फ्रेंस कर एक तृणमूल कार्यकर्ता पर कई आरोप लगाए। प्रियंका ने बताया कि वह अपनी 5 कट्ठा पारिवारिक जमीन पर एक रेस्टोरेंट खोलना चाहती है जिसका कंस्ट्रक्शन काम भी शुरू हो गया था। प्रियंका का आरोप है कि बापी नाम का तृणमूल कांग्रेस का एक युवा नेता 2 साल से प्रियंका को परेशान कर रहा है। आरोप यह भी है कि बापी प्रियंका को बार बार फोन कर मिलने के लिए बोलता था और जब प्रियंका ने उनकी बातों पर ध्यान नहीं दिया तो बापी ने उनकी जमीन पर बालू पत्थर सप्लाई करने वाले लोगों से भी मारपीट की और उनकी जमीन पर रेस्टोरेंट बनने के काम को भी रुकवा दिया। आरोप है कि बापी ने ऐसा इसलिए किया क्योंकि वह खुद यह बालू पत्थर सप्लाई का कॉन्ट्रैक्ट लेना चाहता था। आखिरकार प्रियंका को बापी को सप्लाई का काम देना पड़ा लेकिन फिर भी बापी ने काम बंद करवा दिया क्योंकि अब वह पार्टनरशिप के हिसाब से रेस्टोरेंट चलाने की बात करने लगा था। आगे प्रियंका ने क्या कुछ आरोप लगाए आइए सुनते हैं। नमस्कार, हमारा नाम प्रियंका है, हम आठरखाई अंचल हिलापाकड़ी जोतो बासिंदा। इन हमार दूजी एन पढ़ाशुना कमप्लीट हो लॉ ग्रेजुएट फ्रम कलकत्ता यूनिवर्सिटी डिपार्टमेंट अफ लॉ हाजरा कैम्पस। तो एन पढ़ाशुना कमप्लीट कर स्थिर कर लमार बाड़ सामने निजे परिवारिक जमी 5 कट्ठा जमीते एक होटेल कम रेस्टुरेंटे बिजनेस एक स्टार्ट करूँ से कन्स्ट्रकशन वो एखो अंडार कन्स्ट्रकशन इट इज नट ऑपरेशनल येट। तो जबे थे प्रोजेक्ट स्टार्ट करी बापी नाम एक जन युव जे तृणमूल कांग्रेस युव नेता बोले निजे के परिचय दे से ही प्रथम दो बचर आगे थे हैरास कर चले हैरासमेंट कर प्रथम आगे फोन कल करत फोन कल जे हाँ बोलत देखा करो ये वे आई नेवर पेड एनी हिट टू इट ওটা তো অত অ্যাটেনশন দিইনি। পরে ও কি করলো আমার বালি ভদ্রির যে সাপ্লাইটা ওটা বন্ধ করে দিল, অন্য যার কাছে সাপ্লাই নিতাম ওকে মারধর করার ধমকি দিয়ে ওর কাছ থেকে বন্ধ করে দিয়ে টানা 4-5 মাস আমার কাজ বন্ধ করালো। ও বিকজ ওর ওর লাগতো এই কাজটা আর ইনফ্যাক্ট আমাকে বাধ্য করলো, আমি বাধ্য হলাম ওর কাছ থেকে এই সাপ্লাই নেওয়ার, বালি ভদ্রির সাপ্লাই নেওয়ার ওর কাছ থেকে দিলাম, ওদের পাড়ার পাড়ার মিস্ত্রি দিয়েই কাজ করালাম। আই ওয়াজ ফোর্সড, ঠিক আছে তাও এভরিথিং ওয়াজ ফাইন। এতদিন ও ওয়েট করছিল কখন আমার ওটা মানে চান্সের একটা ওয়েট করছিল ও কখন মানে ওটা বন্ধ করাবে, বিকজ তার আগে ও আমার কাছে বিভিন্ন ধরনের প্রস্তাব দিয়েছিল। কি ধরনের প্রস্তাব? পার্টনারশিপের, আমার জমি আমি করছি, ও এসে আমাকে বলছে আমি আমি এখানে পার্টনারশিপ তোমার সাথে করব, এটা বার বার বানাবো, এটাতে বার করব ওটার আমি অংশীদারি মানে পার্টনারশিপ করব। তো ওটা আমি টলারেট করিনি, আমি বলে দিয়েছি দিস উইল নট বি টলারেটেড হিয়ার, আমি এইসব এন্টারটেন করবো না। একটা আমি মানে সিম্পল বাড়ির মেয়ে, আমার ক্ষমতা নেই এগুলো সব করার, আমার সাহসও নেই, আমি এগুলো সবে আমি ফাঁসতেও যাবো না ভাই, আমার এই হোটেলের বিজনেস করব। কাজ বন্ধ আছে, কাজ বলতে কাজ তো প্রায় আমার লোনের আমার টাকা প্রায় শেষ, তো আমি এটা আপাতত বন্ধই রেখেছি, মানে কমপ্লিট হয়নি, জাস্ট এই সামারটা যেহেতু জল জয় যে ওয়াটার বডিটা আছে জল ভরে এমনি নরমালি রাখা। এমনি আপনার কি ব্যবসা থেকে চালু? না না না, ব্যবসা তো একদমই চালু না, কাজও বন্ধ। মানে কাজ মানে ওপেন করতে পারে না? ওপেনিং তো হয়নি এখনো, তার আগেই ও মানে এইসব। হ্যাঁ, থানায় আমি অভিযোগ জানিয়েছি, থানা আমাকে বলছে আপনি ডকুমেন্টস দেখান। থানায় গিয়ে আমি বলছি আমার অভিযোগ
আমার আমার সাথে যে অন্যায়টা হচ্ছে ওটার ব্যাপার ওটার বিষয়ে জিজ্ঞেস করতে আমাকে বলছে আপনার ডকুমেন্টস কি আছে আমার ট্রেড লাইসেন্স আছে তো আপনি বলছেন যে হচ্ছে কি আপনি ওপেন করেননি কিন্তু ট্রেড লাইসেন্স পেলেন কি করে না ট্রেড লাইসেন্স সো দ্যাট এরকম ঝামেলা আমি না ফাঁসি আগে থেকে প্রিপারেশন ট্রেড এই তো হলো আমার জানুয়ারিতে ট্রেড লাইসেন্সটা আমি যেহেতু স্টার্ট তো করব আমাকে তো নিয়ে প্রিপেয়ার হতে হবে সব পেপার্স ডকুমেন্টস রেডি করতে হবে আমি আস্তে আস্তে কনস্ট্রাকশন হচ্ছে আমি রেডি করছি পেপার ট্রেড লাইসেন্সটা আমি করে রেখেছি বাকি যা ডকুমেন্টস লাগে আমি প্রধান অফিসে গিয়ে আমি ওদের জিজ্ঞেস করেছিলাম যে এটাতে আমার কী ডকুমেন্টস লাগে আমাকে কেউ ওরা সাহায্য করতে পারেনি কেউ ডিরেকশন দিতে পারেনি হেল্প করে বলতেও পারেনি যে কী লাগে না লাগে আর যেহেতু আমার এটা লোনের টাকা হাতে থাকে না খরচা হয়ে যায় তো আমি ওটা কনস্ট্রাকশনে ধ্যান দিলাম আর যখনই যাও ওদের দুয়ারে সরকার থাকে ইলেকশন থাকে আমাকে ওইভাবে মানে গাইডেন্স সেখান থেকে আমি পাইনি তো অ্যাকর্ডিংলি আমি ভাবছি আমার এটা কমপ্লিট হোক আস্তে আস্তে যেমন ট্রেড লাইসেন্সটা করছি সবগুলো একসাথে পেপার নিয়ে এটা আমি শুরু করব প্রজেক্টটা শুরু করব ওইভাবে ব্যবসার পজিশন এখন ওপেনিংই হয়নি আনঅপারেশনাল এর উপরে আমি কি বলবো আমি চাইছি যে আমার সাথে যে অন্যায়টা হচ্ছে এরা যে বন্ধ করার দাবিটা করছে পুরো বাপি রয় আর ওই পাড়া পাড়ার ওই কয়েকজন ওই পাড়া তো লোক এমনও লোক আছে যে আমার সাপোর্টে বলবে ওরা জানে যে আসল ব্যাপারটা কি মেন এখানে কে কি চাচ্ছে কি দাবি করছে ও সামনাসামনি তো আমার কাছে কিছু বলতে পারছে না বললে তো আমি মানে এন্টারটেইন করব না ওই জিনিসটা ও জানে ও কি চাইছে মানে আপনি কি চাইছেন না আমি চাইছি আমার শুরু হোক আমি মানে লোন আমি কোথা থেকে কাটাবো আমার রাস্তায় নামার অবস্থা হয়ে যাবে আমি চাচ্ছি যে আমার রেস্টুরেন্টগুলো এই হ্যারাসমেন্টটা যেন না হোক Attention students, are you worried about courses and colleges? Shape your dreams. Meet 50 premier institutes at oldest and most reputed 28th SAPE Education Fair at City Center, Uttarayan, Siliguri on 25th and 26th May 2024, 10 a.m. to 7 p.m. Entry free. Also, win smartwatch, mobile phone visiting the fair. Radio partner Radio Misty 94.3 FM. For details, call 9830-758-408 or log into www.sapeevents.com.